অতিথি পাখির মতো আমাদের দুই বন্ধুর জীবনে একটি মেয়ে আসে, যাকে আমি ভালোবাসি, জীবনও তাকে ভালোবাসে। সে মেয়েটির নাম কবিতা। এমন কিছু মুখ আছে, চোখ আছে, যার পানে তাকালে শুধু ভালোবাসা যায়। ভালোবাসার কথা মুখে বলা যায় না। ও মাই গড, তুমি সত্যি বলছো? হ্যাঁ, জীবন যদি সময় মতো না আসতো, কি যে হতো ভাবতেও পারছি না। লালসী পুরুষ আক্রোশে নারী দেহে অ্যাসিডও ছিটিয়ে দেয়। অ্যাসিডে পোড়া ঘায়ের যন্ত্রণা নিয়েও নারী বাঁচতে পারে, কিন্তু ধর্ষণ তো আব্রুতে অ্যাসিড মারা শামিল। ধর্ষিতা নারীর স্থান এ সমাজে কোথায় বলতে পারো জীবন? আমি জয়। ও, আই এম সরি। আসলে আসলে কালকের পর থেকে জীবনের ছায়ায় যে আমাকে ঘিরে রেখেছে। একদিন পরিচয় করে দেব, দেখবে জীবনের মতো বন্ধুই হয় না। দোয়া করি ওর প্রেম যেন সার্থক হয়, ও যেন সুখী হয়। বান্ধবীর আন্তরিক দোয়া বন্ধুদের সুখের জন্য খুব কাজে লাগে। এই, টাচ করো না, দেখি জীবনের প্রেম কেমন হবে। টসটা অন্যভাবে করি। এখান থেকে আমরা দুজন রেলের উপর দিয়ে 25 কদম হেঁটে যাব। যদি কারো পা পিছলে যায়, তাহলেই বুঝবো প্রেমের আকাশে মেঘ আছে, দুর্যোগ আছে, নইলে সব ক্লিয়ার। কি আইডিয়া, চলো। জয়, আমার পা আটকে গেছে। তুমি চিন্তা করো না, ভয় পেও না, আমি দেখছি। জয়, জয়, ভয় পেও না, আমি দেখছি। জয়, এক ট্রেনের লাইন তো চেঞ্জ করো, বিপরীত দিক থেকে আরো একটি ট্রেন। এখন কি করি? আল্লাহ, তুমি একটু সময় দাও, আমি যেন পা আটকানো লাইনটা উপরে ফেলতে পারি। জীবন, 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 এই জীবন, শুনছস কি? কবিতা ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। হ্যাঁ, কে বললো? জাহাঙ্গীর। কবিতা এখন কোথায়? পঙ্গু হাসপাতালে। যা। ছেলেটা নিজের জীবন বাজি রেখে তোমার মেয়েকে বাঁচালো। যাই বলো, ছেলেটি অপূর্ব, কবিতার সাথে বেশ মানাবে। আমিও ঠিক তেমনটাই ভাবছি। তাই জয়, না প্লিজ, জয় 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 প্লিজ। জয় কে? ও জীবন, ওখানে দাঁড়িয়ে কেন? এসো। আরে এসো না, ভেতরে এসো, বসো। পরিচয় করিয়ে দেই, আমার বন্ধু জয়। তোমাকে বলেছিলাম না আমার একজন কবি বন্ধু আছে, জীবন। জি, আমি খবর পেলাম তুমি অ্যাক্সিডেন্ট করেছো। আমার কথা ছাড়ো, দেখো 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 জয়ের কি অবস্থা হয়েছে। জয়ের কিছু হলে আমি কি আর বাঁচতাম? কবিতা, পানি। পানি? কি আশ্চর্য, পানির অপর নাম জীবন।
জীবন আমারও খুব প্রিয়। কি সুন্দর অর্থ বয়ে বেড়ায় আমাদের তিনটি নাম, কবিতা, জীবন আর জয়। কবি যখন কবিতাকে জয় করে তখনই হয় একটি পূর্ণ জীবন। আর কবিতাকে জয় করা না গেলে? তাহলে জয়ের শূন্যস্থান পূরণ করে পরাজয়। অধিকাংশ কবির ভাগ্যে তাই জোটে। ভুল বলছো কবি, জয় পরাজয় যাই হোক, কবির জীবনে কোনো ব্যর্থতা নেই। আছে, একটি সুন্দর কবিতা না পাওয়াই কবির জীবনে ব্যর্থতা। আসি। গেট ওয়েল সুন। কবিতা, জীবন সাথী বেছে নেওয়ার ব্যাপারে তোর কোনো স্পষ্ট সিদ্ধান্ত থাকলে আমাকে বল। আমি তোর মা, আমি তোর প্রথম বন্ধু। আমার স্বামী কে হবে সে কথা আমি জানি না মা, কিন্তু যে হবে তাকে প্রকৃতই আমার বন্ধু হতে হবে। সে আমাকে চিনবে, জানবে, বুঝবে, আমার জন্য জানও দিতে পারবে। যেমন আমার বন্ধু জীবন আর জয়, ঠিক ওদের মতো একজন। জীবন আর জয়, ওদের দুজনের মধ্যে একজন কি হতে পারে না তোর কাঙ্ক্ষিত স্বামী? মাগো, বন্ধু হলেই যে সে একজন ভালো স্বামী হবে তার কোনো গ্যারান্টি নেই। বিয়ের আগে তোর বাবা আমার বন্ধু ছিল না, কিন্তু এখন সে আমার দুই। আবার দেখ, তোর একমাত্র চাচিকে বিয়ে করার আগে ওরা বন্ধু ছিল, কিন্তু বিয়ের পর শুধু ঝগড়া আর বিবাদ। এই সংসারে অ্যাডজাস্ট করে চলাটাই বড় কথা মা। জীবনকে ফুলে ফুলে পুষ্পিত করতে একজন ভালো সঙ্গীর অবশ্যই দরকার আছে মা। একটা কথা বলি? একটা নয়, হাজারটা কথা বলো। অনেক কথা বলবো বলেই তো বেড়াতে বেরিয়েছি। জয়, কি ভাবছো? জীবন সম্বন্ধে কি সিদ্ধান্ত নিলে? জীবন সম্বন্ধে সিদ্ধান্ত নেবে তো জীবন নিজে। অবশ্য সিদ্ধান্ত সে অলরেডি নিয়েই ফেলেছে। বন্ধু হিসেবে আমাকে ও যখন ডাকবে তখনই পাবে। কবিতা, আমি তোমার জীবন, তোমার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাইছি। আমার ভবিষ্যৎ? বিয়ে শাদীর ব্যাপারে কি ভাবছি? ও মাই গড, তুমি দেখছি আমার বাবা মার মতো কথা বলছো। আচ্ছা, যারা প্রেম করে না, বিয়ে করে না, সংসার করে না, তাদের কি জীবন কাটে না? কাটে। যাও। এই, খবরদার। দেখো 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 দেখো, ভালো হচ্ছে না কিন্তু। Please. এই, থামলি কেন? বাজা বাজা বাজা। এই, তোরা নারীকে বাইজি মনে করিস? তুমি আমাকে খুন করবে? হ্যাঁ, হয়নি, খুন তোকে করব না। প্রেমিকের দেওয়া বাইজি অপবাদ নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো।
কি দেখলাম? নিজের হাতে নিজের প্রেমিকাকে বাইজি বানালাম। চোখের সামনে কবিতার মৃত্যু হলো। চোখের সামনে কবিতার মৃত্যু হলো। এমন চিন্তা আমি কেমন করে করলাম, কেমন করে করলাম, কেমন করে করলাম? না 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 না, আমি থাকবো না তোদের পৃথিবীতে। যেদিকে দু চোখ যায়, যেদিকে দু চোখ যায়, আমি আমি চলে যাব। জয়, জয় বন্ধু আমার, কবিতাকে নিয়ে তুই সুখী হ। কবিতার মনে কখনো কষ্ট দিস না, কষ্ট দিস না। কোথায় যাচ্ছিস? ব্যবসার কাছে, বরিশাল। আমি তো জানতাম তোর বাবার বাসা ঢাকাতে। তুই কোথায় যাচ্ছিস? চাঁদপুর, নানার বাড়ি। তোর নানার বাড়ি তো নওগাঁ। তোর বাবা আবার দ্বিতীয় বিয়ে কবে করলো? বাজে মন্তব্য করবি না। তুইও মিথ্যে বলবি না। এই জয়, জীবন থেকে পালিয়ে বাঁচতে চাস? আর তুইও হতে চাস ত্যাগী পুরুষ? বন্ধুর জন্য নিজের ভালোবাসার পৃথিবী ছেড়ে চলে যেতে চাস? পারবি? পারবি? পারবি কি মুহূর্তের জন্য ভালোবাসার স্মৃতি ঘেরা দিনগুলোকে ভুলে যেতে? পারবি? পারবি কি কবিতাকে মন থেকে মুছে ফেলতে? না না না, তা আমি পারবো না, কিছুতেই পারবো না। তাহলে পালিয়ে যাচ্ছিস কেন? জানি না, জানি না। এই, তুই কেন পালিয়ে যাচ্ছিস? হ্যাঁ, বন্ধুর জন্য ভালোবাসা কোরবানি দিয়ে মহান সাজতে চাস? হ্যাঁ, সে সুযোগ আমি তোকে দেব না, কারণ ভালোবাসা কোরবানি করা যায় না। আর একথা মুখে আনা নিজেকে ধোঁকা দেওয়ার শামিল। আরে জীবন, তুই কেন নিজেকে ধোঁকা দিতে চাস? ভালোবাসা কোরবানি করতে পারবো না, পৃথিবীর কোনো মজনুই তা পারবে না। আর তাই নিজের বুকে সেই ভালোবাসাকে কবর দিয়ে চলে যাচ্ছি। তোরা সুখে থাক, ভালো থাক। সুখে থাকবো? বন্ধুকে দুঃখ দিয়ে সুখে থাকবো? আর তুই বুকের ভেতর প্রেমের সমাধি বয়ে বেড়াবি? আমি জীবনভর বয়ে বেড়াবো তোর দীর্ঘশ্বাসের বোঝা। তুই কি মনে করিস ভালোবাসাকে কবর দেওয়ার ক্ষমতা শুধু তোর আছে, আমার নেই? আছে রে জীবন, আছে, আমারও আছে। কারণ আমরা দু বন্ধু ভালোবেসেছি শুধু একটি মেয়েকে, শুধু একটি মেয়েকে, যে আমাদের দু বন্ধুর বোবা ভালোবাসার রশি ধরে পুতুলের মতো নাচিয়েছে, ওই টিচারিনী কবিতা। জয়, এই, কবিতাকে দ্বিচারিণী বলবি না। দ্বিচারিণী সে নয় যার প্রেমে পড়ে আমাদের বন্ধুত্বে ফাটল ধরেছে। আমরা দুশ্মনের মতো একে অপরের মুখোমুখি এসে দাঁড়িয়েছি। সে তো শুধু দ্বিচারিণী নয়, সে এক নষ্টা, ভ্রষ্টা চরিত্রের এক খলনায়িকা। জীবন! কি বললি? কি বললি তুই? যা বলবো ঠিকই বলেছি, ঠিকই বলেছি। এই, তোরা তো লাগে কেন? কবিতা সম্পর্কে একটা বাজে কথা বলবি না, একটা বাজে কথা বলবি না। বার বলবো, হাজার বার বলবো। কি করবি তুই? Shit! Shit! তোমাদের সব কথা আমি শুনেছি। একটি মেয়ে তো আর দুজনকে গ্রহণ করতে পারে না। যে কবিতার জন্য দু বন্ধু এ রাগ, অভিমান, আত্মদহন, সে কি জানে তোমাদের মনের কথা? আচ্ছা, এমনও তো হতে পারে তোমরা দুজনই কবিতার সমান বন্ধু, আর কবিতার বন্ধু সে অন্য কেউ। ভালোবাসা বুকে চেপে রাখতে নেই, বাষ্প হয়ে যায়। মনের কথা দুজনই প্রকাশ করো। তোমাদের ভাবি, ওকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছি। প্রেমের বিয়ে বেশ আছে, সামনে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিবস। হ্যাঁ,
কবিতা, হাই জয়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। থ্যাংক ইউ। প্লিজ এখন না, আমি যাবার পর। তুমি কি এখনই যাবে? আসি, বাই। বাই। ওয়াও, কবিতা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার চিন্তায় তুমি, আমার চেতনায় তুমি, ভালোবাসায় তুমি। তোমাকে ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না। কোথায় হারিয়ে গেছো? আমি ভাবতেও পারিনি তুমি আমার এখানে আসবে। এসো এসো, ভেতরে এসো। আমি তোমার কাছে যাচ্ছিলাম। কি ব্যাপার বলো তো হঠাৎ আমার কাছে? এখন বলবো না, তুমি আমার মেহমান। আগে বলো, কষ্ট করে আমার কাছে কেন এসেছো? এখন বলছি না, দেখে আন্দাজ যাও। করো। জীবন, আমার মনের একান্ত বাসনা ছিল যে আমার স্বামী হবে তাকে প্রথমেই হতে হবে আমার বন্ধু। জানোই তো আমার দুজন বন্ধু আছে, তুমি আর জয়। তুমি তো আগেই একজনকে মনটা দিয়ে ফেলেছো, তাই ঠিক করলাম জয়। আরে জয়, এই জয়, জয়, কে? কবিতা, কোথায় তুমি? জয়, বসো। আরে আমি বাথরুমে আসছি। ওহো, কি এলোমেলো রে বাবা। ইস, এর সাথে ঘট করতে আমার 12টা বাজবে। ছি ছি ছি, কি অবস্থা করে রেখেছে। ভেবো না সোনার চান পিতলার ঘুঘু, তুমি এলোমেলো করবে আর আমি। জয়, তোমরা দুজন? হ্যাঁ কবিতা, আমরা দুজনেই বন্ধু। এই কথা তোমরা আমার কাছে গোপন করেছো কেন? অতিথি পাখির মতো আমাদের দুই বন্ধুর জীবনে একটি মেয়ে আসে, যাকে আমি ভালোবাসি, জীবনও তাকে ভালোবাসে। সে মেয়েটির নাম কবিতা। এমন কিছু মুখ আছে, চোখ আছে, যার পানে তাকালে শুধু ভালোবাসা যায়। ভালোবাসার কথা মুখে বলা যায় না। জীবন, যদি তুমি দৌড়ে ওই বাসটিকে ধরতে পারো তাহলে মনে করে নাও তোমার ভালোবাসাকে তুমি জয় করতে পারবে। কবিতা, তোমার কাছে একটি সত্যই গোপন করেছি, তা হলো জীবন আর আমার বন্ধুত্বের কথা। স্বার্থপরের মতো যা কিছু করেছি, তোমাকে ভালোবাসার নেশায় করেছি, তোমাকে পাবার নেশায় করেছি। পাহাড়ের মতো উঁচু আমার আর জীবনের বন্ধুত্ব, প্রেমের কারণে আমাদের বন্ধুত্বে ফাটল ধরে। যদি তোমাকে হারিয়ে ফেলি সেই ভয় গোপন করেছি। যদি অন্যায় করে থাকি, ভালোবাসার কাঠগড়াই তুলে তুমি আমার বিচার করো। অপরাধ হলে শাস্তি দাও। সত্য গোপন জীবনও করেছে,
ওকে কি শাস্তি দেব বলো? কি শাস্তি দেব নিজেকে? তোমরা তো আমাকেও আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছো। বন্ধুত্বের কাঠগড়া মহান, ত্যাগের মহিমায় উজ্জ্বল, কিন্তু ভালোবাসার কাঠগড়া যেমন উদার তেমন নিষ্ঠুর। সহজে সে কোনো সিদ্ধান্ত জানাতে পারে না। কবিতা, কবিতা প্লিজ আমার কথা শোনো। কবিতা, কবিতা প্লিজ, কবিতা আমার কথা শোনা যাও। কবিতা, কবিতা।